হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাগো মা, মানুষ হয়ে কি যে বিপদে পড়ছি। আমার চারপাশে দেখি ফেরেস্তা আর ফেরেস্তা। ফেরেস্তারা মিল্লা খালি আমার ভুল ধরে, যেন ওনাদের কোনো ভুলই নেই। তারা ধোয়া তুলসী পাতা, জান্নাতের বড়ই পাতা, নিষ্পাপ শিশু। তাদের কোনো ভুল নেই, সব ভুল খালি আমার। আমি বলি, সারাদিন এত আমার কথা নিয়ে না নেচে, এই যে সাকিব খান এত সুন্দর একটা গান বানাইছে, আয় রে আয় চাঁদ মামা চিমটি দিয়ে যা, এই গানও তো নাচতে পারেন। কি সুন্দর একটা গান, ছাড়লেই খালি নাচতে মন চায়।